রান্নাঘরে এই দুটো আইটেম থাকে না আর টেনশনই নেই কোনো। এটাকে ভেতর থেকে মুছে না। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার। আজ মঙ্গলবার সকাল কিন্তু এখন অনেক হয়ে গেছে। মঙ্গলবার সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকাল থেকে উঠে কোনো কাজ করিনি। প্রত্যেক দিন বলি অনেক কাজ করে নিয়েছি, আজকে সকাল থেকে উঠে কোনো কাজ করিনি, খালি এটা ওটা বসে বসে খালি সময় নষ্ট করেছি, এটাই কাজ করেছি। তো যাই হোক, এখন ফুল দমে লেগে পড়েছি। এখনও আমার রুম দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। চারদিকে সমস্ত জিনিসপত্র ওলট পালট, এখনও কিচ্ছু গোছানো হয়নি। তো যাই হোক, মাঝে মাঝে এক একদিন এরকম হয়। তো যাই হোক, আমার বন্ধুরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এই গরমে। তো আমি মোটামুটি ঠিকঠাক আছি, আমার ফ্যামিলির লোকজনও ঠিকঠাক আছে, আর তোমাদের ফ্যামিলির লোকজন আশা করি সবাই ঠিকঠাকই আছে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকো সারাদিন। আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইকটা করে দিও। লাইকটা দিয়ে ভিডিওটা দেখো, তাহলে তোমাদের একটা লাইক কতটা উৎসাহ দেয় আমাদেরকে, মানে আমাদের মতো ক্রিয়েটারদের, তোমরা ভাবতেও পারো না। তো যাই হোক, আর কিছু বলবো না। তো চলো, সকালের আজকে কিন্তু সব দিকে ফাঁকি। এক একদিন এরকম হয় একটু ফাঁকি মারতে ইচ্ছে করে, রোজ রোজ কাজ করতে ভালো লাগে। আজকে বাবাইকে করে দিয়েছি পাস্তা, বাবাই খাবে পাস্তা। বাবাই অলরেডি বসে পড়েছে বাবাই নিজের কাজে, ওই যে কাজ করছে। আর এবার আমি আর কি করবো, আমি আমার কাজ করি। সকালে মানে আজকে না, সকালবেলা উঠে থেকে প্রচণ্ড রোদের তাপ, আর সেই আগের অবস্থা আর কি, যেরকম কয়েকদিন আগে ছিল। তবু একটু ভালো যে আজকে একটু হাওয়া আছে, হাওয়াটা আছে বলে একটু রেহাই। দেখো আমার সোফা টোফা সব লন্ডভন্ড। বলি না, সকালবেলা উঠে বেড আর সোফা এই দুটো যদি তোমার পরিষ্কার বা টিপটপ না থাকে, তোমার পুরো ঘরটা যতই গোছানো থাক মনে হবে যেন একদম লন্ডভন্ড। তো চলো, আর বেশি এখন কথা বলবো না তোমাদের সাথে, ফটাফট কাজটা সেরে আসি, সেরে এসে তারপরে করবো। আর সেই যে ফ্রিজ এখনও চলছে পেন্ডিংয়ে, রোজই ভাবি আজ করবো কার পাশে। সত্যি কথা, গরমে না একদমই ইন্টারেস্ট নেই কোনো কাজে, মানে কোনো কাজে হাত দিতেই যেন ইচ্ছে করে না। ধুর, করবো পরে করবো, মানে এরকম একটা ভাব হয়ে গেছে যে কোনো কাজে, মানে মনে হয় যেন একটু চুপ করে বসে থাকি, মানে এতটাই টায়ার্ড ফিল হচ্ছে গরম। তো যাই হোক, কাজগুলো তো করতে হবে, বেশি দিন ফেলে রাখলে তখন নিজের উপরই প্রেশার বেড়ে যাবে। মানে এক গাদা সব আশপাশের তো কাজ তো থাকেই, তার সঙ্গে যদি এই এক্সট্রা কাজগুলো আবার জমে যায়, এক গাদা কাজের পরিমাণ হয়ে যাবে। তো যাই হোক, আজকে রান্নার যেহেতু মঙ্গলবার নিরামিষ হবে, তো অল্প অল্প রান্নার ঝামেলা, খুব একটা রান্নার ঝামেলা করবো না। মা আর ছেলে দুপুরবেলা খাবো, একদমই হালকা রান্না করবো, যেহেতু কালকে মটন খাওয়া হয়েছে না, শরীরটা খুব একটা ভালো নেই। তো একদমই হালকা রান্না হবে আজকে, জাস্ট ডাল ভাত আর কিছু একটা ভাজা এরকম টাইপেরই করবো আজকে। একদম সিম্পল রান্না, কোনো ঝোল ঝোল কিছু করবো না, এটাই ঠিক করেছি। রান্না মানে আজকে একদমই লাইট রাখবো। তো ওই সুযোগে আজকে ফ্রিজটাকে একটু হাত দেবো, ফ্রিজটা একটু ক্লিন করে নেবো। তো চলো সঙ্গে থাকো, সবই বলে দিচ্ছি। কী করবো না করবো জানি না কতটা সাকসেস হবে, তো আমার সঙ্গে থাকো, কাজ শুরু করি। যখন গরমে কিছু খেতে ইচ্ছা করবে না মাঝে মাঝে, আমি এটাই করিয়েছি, ছাতুর শরবত। ছাতু দিয়ে শরবত বানিয়ে, এটাই হবে আজকে আমার সকালের ব্রেকফাস্ট। এর মধ্যে দেবো একটু বিট লবণ, আর একটু স্লাইড চিনি। গরমে হচ্ছে এটাই খুব স্বস্তির জিনিস। আজকে আমি এখনো ফ্রেশ, মানে স্নান টান কমপ্লিট করিনি, এগুলো করে আজকে রান্না করে তারপর স্নান করবো। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে পুজোর ডিপার্টমেন্ট দিয়েছি বাবাইকে। ফ্রিজটার অবস্থা দেখো, আরেকবার তোমাদের কাছ থেকে দেখাই কি পরিমাণে নোংরা। আসলে কি বলতো, ভেতরটা পরিষ্কার করাটা হচ্ছে সব থেকে ঝামেলা, কেননা সব জিনিসপত্র বার করে তারপরে পরিষ্কার করতে হয়, ওই জন্য একটু টাইম লাগে। বাইরেটা তো স্প্রে করে মুছে নিলাম, হয়ে গেল পরিষ্কার। তো ওদিকে চলছে রান্না বান্না, ডাল হচ্ছে, ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, আর খাওয়ার আগে একটু পাঁপড় ভেজে নেবো, আর লেবু দিয়ে ডাল খাবো।
এই আজকে রান্নাবান্না মোটামুটি চিন্তা ভাবনা। আর এই যে জলটা কীভাবে রেডি করে নিলাম দেখালাম। এবার জাস্ট এর মধ্যে এটা চুবিয়ে নিয়ে এটাকে ভেতর থেকে মুছে নিই। বন্ধ করা যাচ্ছে না, অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো মানে বন্ধ করলে নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে বন্ধ না করেই আমি রানিং অবস্থায় মুছছি। আর যে দুটো জিনিস দিলাম সে দুটো জিনিস একদম ফ্রিজটাকে পরিষ্কার করে দেবে। এক তো ভিনিগার যত ব্যাড স্মেল আছে সেটাকে তাড়িয়ে দেবে, আর খাবার সেটা যা স্পট আছে সেটাকে একদম তুলে দেবে। দেখবে আমার ফ্রিজটা কত সুন্দর ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে। এবার তোমাদের ভেতরটা ভালো করে একবার দেখি। দেখো কোনো জিনিসপত্র মানে বের না করেও কি সুন্দর ফ্রিজের একদম পরিষ্কার হয়ে যায়। হয়ে গেল কি সুন্দর তাড়াতাড়ি। হাতে যদি এই রান্নাঘরে এই দুটো আইটেম থাকে না, আর টেনশনই নেই কোনো জিনিস পরিষ্কার করার জন্য। ম্যাক্সিমাম তোমরা আমার ব্লগ ফলো করলে দেখবে আমি এই দুটো আইটেম দিয়ে আর তার সাথে মাঝে মাঝে চেঞ্জ করি, এটা ওটা আরও কিছু যোগ করে আমি পুরো কিচেনটা আমার ক্লিন করি। খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস এই হচ্ছে দুটো। তো চলো আমার রান্নাবান্নাও এখানে প্রায় শেষের দিকে। আজকে ছুটি, রান্নাবান্নার কোনো তেমন একটা ঝামেলা নেই। চলো এরপরে যাবো স্নান করতে। মোটামুটি রুমও ক্লিন করে নিয়েছি আমি সব, এই ফাঁকে ফাঁকে। আমার অবস্থাও খুব খারাপ, এখন স্নান করে ফ্রেশ হয়ে এলে একটু রেহাই। তো তারপরে এসে আবার তোমাদের সাথে দেখা যাচ্ছে। চলো স্নান দান করে ফ্রেশ হয়ে আর তো বেশি গল্প করা হয়নি, কারণ কাজ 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 কাজই জীবন। এখন ওই জন্য দুপুরের লাঞ্চ। তো আজকে তো একদমই হালকা পাতলা রান্না। কি কি করেছি তো বললাম। এই যে পাঁপড় ভাজাটা বাকি ছিল, পাঁপড় ভাজাটা হয়ে গেল। প্লেন পাঁপড়, আমার এই প্লেন পাঁপড় খেতে খুব ভালো লাগে। মশলা পাঁপড়গুলো অতটা খুব একটা ভালো লাগে না। তো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। এখন প্রায় 1:15 আর একদম ঠিক টাইম। ওই যে আরেকজন স্নান টান কমপ্লিট করে ওয়েট করছে মা কখন খেতে দেবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই দুপুরের, তারপরে এসে কথা বলছি। পাখাটার তলায় এসে দাঁড়ালে শান্তি, আর রান্নাঘরে ঢুকে গেলে এই অশান্তি অশান্তি। ভাবছি এত রাত্রিবেলা কি করছি। এই জাস্ট এসে ফ্রেশ হলাম। আজ তো মঙ্গলবার, বাড়িতে স্যার আসেন, তো এত রাত্রে জামা কাপড় কাচা তারও একটা কারণ আছে। চলো একাটা আগে মেরে আসি। কারণটা হচ্ছে এটাই যে আজকে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, ডিটারজেন্ট দিয়েছি, সব দিয়েছি, অন করতে ভুলে গেছি। তারপর নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে মেশিন কাচা হয়েছে কিনা সেটাও খেয়াল করিনি, যে জামা কাপড় মেলতে হবে কিনা সেটাও খেয়াল করিনি। এখন সন্ধ্যের দিকে তখন যখন আবার এসছি চাটা খাওয়ার জন্য, স্যারকে চা করে দিলাম, যখন এলাম এসে ভাবছি তখন প্রচণ্ড মেঘ হয়েছে আমাদের এখানে, কিন্তু 8 ঘন্টা বেশ ঢেলে বৃষ্টি হয়েছে, একদম চারদিক ঠান্ডা করে দিয়ে গেছে। এত ঠান্ডা আমার নাক দিয়ে জল বেরোচ্ছে। না নাক দিয়ে জলটা বেরোচ্ছে দুপুর থেকে। হঠাৎ কীভাবে এতটা ঠান্ডা লেগে গেলো কে জানে, খালি হাঁচি হচ্ছে আর নাক থেকে সর্দি মানে সর্দি দিক না, মানে কাঁচা জল যেটা বলে সেটা বেরোচ্ছে। যাই হোক, হঠাৎ করে হয়তো কোনো কারণে ঠান্ডা গরম লেগে গেল, কিন্তু সন্ধ্যেবেলা একদম বাইরেটা ঠান্ডা হয়ে গেছে এখন। তো যেটা বলছিলাম সে কী হয়েছে, তখন বৃষ্টি দেখে হয়েছে যা আমি কি ছাদে জামা কাপড় মেলিনি। তারপরে দেখছি আমি তো ওয়াশিং মেশিন চালাইনি, সুইচই দিন। তো তখন চালানোর পরে একটু কাঁচা ধোয়া হয়েছে। আর তখন সন্ধ্যেবেলা তো জামা কাপড় মেলার কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, ধীরে সুস্থে কেচে রেখেছে। এখন ভেতরে একটু রেলিংগুলোর মধ্যে দিয়ে দিই ছড়িয়ে, নাহলে দুর্গন্ধ হয়ে যাবে। আর এগুলো তো আধা শুকনো হয়েই যায়। তো কালকে সকালবেলা যখন রোদ উঠবে তখন একটু বাইরে দিয়ে দিলে একদম ঠিকঠাক হয়ে যাবে। এই হচ্ছে আজকে গল্প কথা। আজকে অ্যাকচুয়ালি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে সময়টা কাটছে, সেই কারণেই একটু উলটপালট হয়ে গেছে আর কি। মাঝে মাঝে হয়ে যায়, কী আর করা যাবে। দেখো কালকে মেহেন্দিটা,
কালার ভালো আসেনি কেন তো মানে এত ড্রাই হয়ে গেছে, ওটা বের করতেই আমার কষ্ট হচ্ছিল। অনেকদিন ধরে পড়ে আছে, একজ্যাক্ট আমার মনেও নেই কবে ওইটা জিনিসটা ছিল, তবে এক্সপায়ার হয়নি এটা দেখে নিয়েছি। তো যাই হোক, ওটা হাওয়া ঢুকলেই তো ওগুলো শুকিয়ে যায় না, সেই কারণে। তো চলো এখন এগুলোকে একটু ছড়িয়ে টড়িয়ে নিই, তারপরে রাতে খাওয়া দাওয়া হবে। অনেকটাই রাত, প্রায় 10টা বেজে গেছে কিন্তু এখন। চলো সেরে আসি আগে কাজটা। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। বাইরেটা দেখো, মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা। আজকে ঘুমটা যা হবে না। বেলি ফুটেছে, জুই ফুটেছে, সবাই ফুটেছে আজকে। মিষ্টি মিষ্টি গন্ধ, তার সঙ্গে একদম কুলকুল হাওয়া। রাতের ঘুমটা জমে যাবে, কিন্তু নাকটা আমার ডিস্টার্ব করছে, এটাই হচ্ছে ব্যাপার। নাক টেনে টেনে আজকে কথা বলতে হচ্ছে, তো সরি, কিছু করার নেই। আমার নাক আজকে বড্ড ডিস্টার্ব করছে, আওয়াজ শুনলেই বুঝতে পারছো। তো অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে আমাদের মোটামুটি। এখন আমাদের ঘুমোবার সময়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সবার সাথে দেখা করছি, ততক্ষণের জন্য আমার সাথে থাকো আর এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা, অনেক অনেক থ্যাংক ইউ আমাকে তোমাদের বন্ধু বানানোর জন্য। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের তো সবসময় বলি, সব সময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক থ্যাংক ইউ। তো নেক্সট ব্লগে দেখা করছি, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।